এবার দেখো রেডি, নাচতে হবে, থামলে হবে না। মাম্পো ভিডিও করবি? করছে, শুরুই করে কি গো, দিয়েছে। শুরু হয়ে গেছে ভিডিও। আমি নিচে ফেলছি, কেউ না, শোবে না, আমি নাচছি। দূরে দূরে যাও, দূরে যাও। এই গ্লাসটা আমার তো, এই গ্লাসটা আমার তো। কি হলো নাকি দিলু? একাই নাচো না? নাচো। এর খালি একই দিলুটা এই ছাড়া আর কিছু জানে না। ওই মাম্পির সঙ্গে যেটা করছিলাম কর। হ্যাঁ ঘোড়ায় বেড়া পারে না যে ও দিলু ওটা যেমন করছে তিন জনে কর, তিন জনে কর, তিন জনে কর। যাও না রাহুল দাদা। আমার বোতল কই? সিরিয়াসলি না, বিয়ার কি মারবি, মজা করেই কিন্তু একসঙ্গে। এই তো সময়টা ভালোই হচ্ছে। কি গো তুমি কি করছো? আগুন ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলোই করো। ও হেভি হেভি হচ্ছে। যা এবার কোথায় চলে গেল রে? সিপনি দেখাচ্ছে। এই আবার ঢুকেছে। ঢুকাটা আমি ভিডিও করতে পারছি। কি বাত তো না। আরে এইটা ঘটে না, ভাষণ মাপে না। এই দিলু যাও না। যা না, বাবা যাচ্ছি, থাক। সময় দাঁড়িয়ে আছো কেন? এগুলো দে, আমার বন্ধ হয়ে গেছে। না বন্ধ করলে হবে না, ও যা করছে তোমরা তাই করো। এই তো ক্যামেরা হ্যাঁ চলো কি নাচ হচ্ছে আমাদের। এরা আগুনে ঢোকার জন্য উঠে পড়ে লেগেছে, এরা দুটো মিলে। তোর বাবা তো আগে ঢুকবে মনে হয়। তাহলে ঢুকে যা। একটাই পোস্ট লাইফ টাইম। বাবা অন্য কোনো একটা পোজ দাও তো। টিনা সবার হয়ে গেছে, শুধু তোরটা বাকি আছে। পোজ তো মেয়ে পেট খারাপ হয়ে গিয়েছিল, পেট থাকলে খারাপ হয়, তার জন্য কিছু বন্ধ হয় নাকি? একদিন পেট খারাপ হবে, পটি করবে, পরের দিন ঠিক হয়ে যাবে। নরফক্সটা দেওয়া ঠিক আছে, নরফক্সটা দেয় তো ঠিক হবে। ওটা হচ্ছে ওর পেটে মলটা আছে তো, ওটা দিয়ে শুয়ে আটকে আছে দেবে, নাকি? ওই জন্যই ব্যথাটা হয়। শুয়ে আছে ও? এক্ষুনি না, নরফ্লক্স আমি কি আমি বলছি, নরফ্লক্স বলে পেট খারাপের জন্য বললাম, ওই জন্য দিলাম। সেটা তো যখন প্রচন্ড পায়খানা হয় থামানোর কি জন্য। হচ্ছে ভিডিও একবার করেছি না, এখন ভিডিও করতে একবার অলরেডি হয়ে গেছে। একবার আমাকে যদি জিজ্ঞেস করতিস কি করবো, আমি কমের জন্য ওষুধ, বেশির জন্য ওষুধ সব এনেছি। ঠিক আছে, ওকে। আমাকে ইলেকট্রোলাইট আছে 1 লিটার জল দিয়ে সারাদিন একটু করে খাওয়াবো। পিছিয়ে নাচো, পিছিয়ে নাচো। এই পুরো দিনু বাবার মতো লাগছে। ওই দেখ, এই